স্যার, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি বিড়ালের কাশি একটা কমন সমস্যা। সেই কাশি কি কারণে হয়ে থাকে এবং কেন হয় সেই সম্পর্কে স্যার আমাদের একটু বলবেন। ধন্যবাদ ডক্টর কান্তা। স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি ওভারঅল বিড়াল প্রেমীদের জন্য আপনার কিছু এক্সেপশনাল টিপস যদি থেকে থাকে সেই ক্ষেত্রে স্যার আপনি একটু বলুন। ধন্যবাদ কান্তা। আমি করার জন্য স্যার, আমরা মাত্রই শুনলাম যে বিড়ালের ওজন কমে যাচ্ছে কেন। একই সাথে স্যার আমরা জানি ওনারা কমপ্লেন করে যে তার বিড়াল মাত্রাতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে স্যার আমাদের করণীয় কি বা কেন হচ্ছে স্যার? যদি হাসবে সারা বাংলাদেশ, কৃষক বাঁচাতে, কৃষি সেবা দিতে। সুপ্রিয় দর্শক, অ্যাগ্রোয়েড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার নাহিদ নাওরিন কান্তা। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা বেশ কয়েকটি পর্বে আলোচনা করছিলাম পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গৃহপালিত পোষা প্রাণী বিড়াল নিয়ে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আবার আলোচনা করব বিড়ালের কমন কিছু সমস্যা ও তার প্রতিকার নিয়ে। সেজন্য আমরা আবারও স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট পেট বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ রফিকুল আলম, প্রফেসর, সার্জারি ও অবস্টেট্রিক্স বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। তাহলে চলুন দর্শক আমরা স্যারের সাথেই থাকি এবং স্যারের আলোচনা শুনি। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন স্যার? হ্যাঁ, ভালো। কান্তা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ স্যার, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আমরা এই পর্বে আলোচনা করব বিড়ালের কাশি, বিড়ালের মাত্রাতিরিক্ত ওজন এবং ওজন কমে যাওয়ার কি কারণ এবং তার প্রতিকার নিয়ে। স্যার, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি বিড়ালের কাশি একটা কমন সমস্যা। সেই কাশি কি কারণে হয়ে থাকে এবং কেন হয় সেই সম্পর্কে স্যার আমাদের একটু বলবেন। ধন্যবাদ ডাক্তার কান্তা। কাশি খুব কমন একটি রোগ আমরা জানি। আর ইন্টারেস্টিংলি আর কি একটু অন্যভাবে বলি, ক্যান্সারের চিকিৎসা আছে কিন্তু কাশির সরাসরি কোনো চিকিৎসা নাই। আমরা দেখেছি যে মানুষের মধ্যেও আছে অনেকে বহু বছর যাবৎ কাশি আছে কিন্তু চিকিৎসা হয় না। বিড়ালেরও এরকম অনেকগুলো বিষয় আছে। তবে আমি বলবো যে বিড়াল কেমনভাবে কাটছে সেটি লক্ষণীয়। সে কি থেমে থেমে কাটছে নাকি সে অবিরত কেশে যাচ্ছে, এইটা আমাদেরকে দেখতে হবে। যদি হঠাৎ করেই কাশি দেয় যে এর আগে ছিল না, আজকেই একটু একটু কাশছে, আমাদের বুঝতে হবে যে এই কাশির কারণ হতে পারে তার কোনো খাবার বা অন্য কিছু। তো কাশি বিভিন্ন কারণেই হতে পারে। আমরা প্রথমেই যেটা দেখতে পারি যে ওই দিন আমরা যে খাবার দিয়েছি, যদি হঠাৎ করে কাশি হয় যে ওই দিন আমরা যে খাবার দিয়েছি সেই খাবারের কোনো কণা তার শ্বাসতন্ত্রে গেছে কিনা, যেটাকে আমরা এক্সপালসিভ কাফিং বলি। আমরাও যদি খেতে যে একটুখানি কণা যায়, কাশতে কাশতে যতক্ষণ পর্যন্ত ওটি না বের হয় ততক্ষণ পর্যন্ত আমরা কাশতে থাকি, সেটাকে আমরা বলছি এক্সপালসিভ কাফিং। এটার ধরন দেখলে আমরা বুঝতে পারি যে কি কারণে কাশি হয়েছে। আরেকটি হতে পারে যে তার ইসোফেগাসেই, খাদ্য নালীতে, অন্ন নালী যেটা বলি, সেখানেই খাবারের কোনো অংশ বেঁধে আছে, সে কাশতে থাকবে এবং এই ক্ষেত্রে রিগার্জিটেশনও হতে পারে, স্টোমাক কন্টেন্ট মুখ দিয়ে উঠে আসতে পারে। আমরা বুঝলাম যে এই কারণে কাশি হচ্ছে। অন্য যে সকল কারণে কাশি হতে পারে সেটি হতে পারে তার ব্রঙ্কাইটিস যদি থাকে, রেসপিরেটরি সিস্টেমের কোনো প্রদাহ যদি থাকে সে কারণে, অ্যালার্জি থাকলে হতে পারে। আরেকটি কমন কারণ হচ্ছে যদি তার হার্ট ডিজিজ থাকে কোনো, তাহলে কাশি থাকতে পারে। তবে ইন্টারেস্টিংলি বিড়ালের বাসায় আমরা যে গলায় বেল্ট ব্যবহার করছি সেই বেল্ট যদি টাইট হয় সেই ক্ষেত্রেও বিড়াল কাশি দিতে পারে। এটাও লক্ষণীয়। এটা আমাদেরকে দেখতে হবে যে বেল্টটি টাইট বা লুজ আছে কিনা। লুজ থাকলে কাশি দেওয়ার কথা নয়। স্যার, আপনি কিছুক্ষণ আগেই বললেন যে কাশি খুবই দুরারোগ্য একটা রোগ, ক্যান্সারের প্রতিকার আছে কিন্তু কাশির কোনো প্রতিকার নেই। সেই ক্ষেত্রে স্যার কাশি যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের করণীয় বা প্রতিকার অ্যাকচুয়ালি কি স্যার? আমরা প্রথমে বলেছিলাম যে কাশির কি ধরন। জি স্যার। সে কি ক্রনিক কফ নাকি হঠাৎ করেই কাশি। যদি ক্রনিক কফ হয় এবং সাথে তন্দ্রা ভাব থাকে তার, যদি তার চোখগুলো লাল থাকে, আমরা বুঝবো যে এটি আসলে অ্যালার্জিক বা অন্য কোনো কারণ আছে। যদি তার ঘড় ঘড় শব্দ থাকে কাশির সাথে, তাহলে আমরা বুঝতে পারি যে এটি অ্যাজমার লক্ষণ। যদি তার স্নোরিং সাউন্ড থাকে কাশির সাথে, নিঃশ্বাস নিচ্ছে শ্বাস প্রশ্বাসের সাথে স্নোরিং সাউন্ড আছে,
আমরা বুঝবো যে এখানে ব্রঙ্কিয়াল স্টেনোসিস আছে, তার মানে ক্রনিক ইনফ্লামেশন আছে, সেক্ষেত্রে চিকিৎসা ভিন্ন। ড্রাই কফ নাকি ময়েস্ট কফ, কাশির ধরন দেখে আমরা বুঝতে পারি, সেই হিসাবে ট্রিটমেন্ট। আমরা যে কারণেই হোক না কেন, আমি আমার সম্মানিত পেট ওনারদের জন্য বলবো যে আপনার বিড়াল যদি ক্রনিক কাফিং থাকে বিড়ালের, আপনি একজন অভিজ্ঞ ভেটের শরণাপন্ন হবেন। তার আগে আপনি কি করতে পারেন? বিড়ালের কাশির একটি কমন কারণ, যেটি আমি এর আগে বলিনি, সেটি হচ্ছে যে ওই বাসায় কেউ চেন স্মোকার আছে কিনা এবং তার রুমে বিড়ালটি থাকে কিনা। যদি কন্টিনিউয়াস সিগারেট খাওয়া হয় কোনো রুমে, সেই রুমে বিড়াল থাকলে বিড়াল কাশি দেয়, এটি আসলে সিগারেটের কারণে। ইন্টারেস্টিং একটা ব্যাপার। আরেকটা আছে যে অনেকে আছে মশারি টানিয়ে শুতে অভ্যস্ত নয়, মশার কয়েল ধরিয়ে শোয়, জি স্যার। এই কয়েলের কারণে বিড়ালের কাশি হতে পারে। এইটি বুঝতে হবে যে তাহলে এই কয়েল যেখানে আছে সেই রুমে আমি বিড়ালকে রাখবো না। যদি কোথাও ডাস্ট থাকে, রুমের জানালা খোলা, রাস্তার ধারে বাড়িটা, রাস্তার ধুলাবালি আসে বা যে কোনোভাবে ডাস্ট আছে প্রচুর, ডাস্ট অ্যালার্জি থাকলে এটাও হতে পারে। এইটা যদি নর্মাল কারণ হয়, এটা উড্র করলে আর যদি না কাশে, বুঝতে হবে যে এই কারণে কাশি হচ্ছিল, সেটার এখন হচ্ছে না। এইগুলোতে যদি না সারে, আমরা অবশ্যই একজন অভিজ্ঞ ভেটের শরণাপন্ন হব। স্যার, আমরা জানি বিড়াল খুবই আদুরে একটা প্রাণী এবং যারা বিড়াল পালন করে তাদের কাছে বিড়ালটা একটা বাচ্চার মতো। তো অনেক সময় আমরা বিড়ালকে যারা পেট অ্যানিম্যাল ওনার আছে তারা বিড়ালকে প্রচুর খাবার দিচ্ছে, কিন্তু খাবার খাওয়ার কারণও হচ্ছে বিড়াল শুকিয়ে যাচ্ছে বা ক্যাকেকটিক হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে স্যার অ্যাকচুয়ালি কী কারণে এরকম হচ্ছে সেই সম্পর্কে আমাদেরকে যদি স্যার আপনি একটু এক্সপ্লেন করতেন। ধন্যবাদ কান্তা, এটা খুব কমন একটি প্রশ্ন। আমাদের বুঝতে হবে যে বিড়াল শুকিয়ে যাচ্ছে কখন আমরা বলবো যে বিড়াল ক্যাকেকটিক হয়ে যাচ্ছে। সে স্বাভাবিক খাবার গ্রহণের পরেও, আবার স্বাভাবিক খাবার গ্রহণ কমে গেলেও ক্যাকেকটিক হয়। আমার বিড়ালের যে ওজন ছিল তার থেকে যদি 10%-এর বেশি ওজন কমে যায়, আমি আবার বলছি, বিড়ালটির যে বডি ওয়েট ছিল তার থেকে যদি 10%-এর বেশি ওজন কোনো কারণে কমে যায়, সেই ক্ষেত্রে আমরা তাকে বলছি ক্যাকেকশিয়া, যে বিড়ালটির ওজন কমে যাচ্ছে এবং ক্যাকেকশিয়া আছে। কি কারণে ঘটছে? এটি খুব কমন যে কারণ, সেটি হচ্ছে জ্বর। আমি জাস্ট ইতিপূর্বের পর্বে বলেছিলাম যে বিড়ালের জ্বর হলে, মানুষেরও তাই, জ্বর হলে খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন এবং খাবার গ্রহণের প্রবণতা কমে যায়, সে লস অফ অ্যাপিটাইট হয়। অ্যানোরেক্সিয়াও হতে পারে। অ্যানোরেক্সিয়ার কজ আমরা জানি যে বিভিন্ন কারণে, কমপ্লিট অ্যানোরেক্সিয়া যদি থাকে সেটা তো ভিন্ন, কিন্তু পার্শিয়াল যদি হয়, যদি ইন্টেস্টিনাল ক্যান্সার থাকে সেক্ষেত্রে হতে পারে। ইন্টেস্টিনাল ক্যান্সারের কারণে প্রেগন্যান্সি, মানুষের মতো প্রেগনেন্ট ক্যাট প্রথম দিকে খাবার কম খায়, সেক্ষেত্রে ক্যাকেকশিয়া হতে পারে। আমাদের এই প্রেগন্যান্সি ডিটেকশনের বিষয়টি নিয়ে আসতে হবে সেই জায়গাতে। আমরা যে খাবার দিচ্ছি, সমপরিমাণ খাবার দিচ্ছি, কিন্তু খাবারের ক্যালোরি কম। আমি খাবারের চেঞ্জে আছি, খাবার দিচ্ছি, কিন্তু টোটাল যে ক্যালোরি আমার বিড়ালকে দেওয়ার দরকার ছিল, আমি সেই পরিমাণ ক্যালোরিযুক্ত খাবার দিচ্ছি না। এখন যে ওয়েদার, অতিরিক্ত ঠান্ডা কয়েকদিন যাবত, আমরা জানি যে বিড়াল এমনি খুব অলস প্রাণী, সে ঘুম কাতর, সে খাবার গ্রহণেও কিন্তু খুব লেথার্জিক। অতিরিক্ত ঠান্ডায় বিড়াল খাবার গ্রহণের প্রবণতা কমে যায়, সে খেতে থাকে কম, এই কারণেও শুকিয়ে যেতে পারে। যদি খাদ্য নালীর কোনো নিউরোলজি কোনো প্রবলেম থাকে, যে খাদ্য নালীর প্যারাসিস বা প্যারালাইসিস যদি হয়, সেক্ষেত্রে হতে পারে। হার্ট, লিভার বা কিডনি প্রবলেম থাকলে হতে পারে। যদি কোথাও থেকে ক্রনিক ব্লিডিং হয়, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে কোথাও আলসার আছে, ক্রনিক ব্লিডিং হয়, সেই ক্রনিক ব্লিডিংয়ের কারণেও ক্যাকেকশিয়া হতে পারে। যদি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও হতে পারে। এই সব কারণে আসলে ওজন কমে যেতে পারে। আবার বিভিন্ন রোগের কারণে ওজন কমতে পারে। সেই রোগগুলো কি? যেমন ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস থাকলে, হাইপার প্যারাথাইরয়েডিজম যদি থাকে, সেক্ষেত্রে ওজন কমতে পারে। প্যানক্রিয়েটিক ডিজিজ যদি থাকে, সেক্ষেত্রে ওজন কমতে পারে। লিভার অথবা গল ব্লাডারের প্রবলেম যদি থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশান
ভাইরাল ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশান। কিছুক্ষণ আগেই আমরা বলেছি বা ইতিপূর্বের পর্বে বলেছিলাম প্যারাসাইট, প্যারাসাইটের কারণে সেক্ষেত্রে আমরা আসলে ডিওয়ার্মিং করতে হবে রেগুলার। যদি ক্রনিক কোনো বাউল ডিজিজ থাকে, জিআইট্র্যাক্টের ডিজিজ থাকে, সেক্ষেত্রেও বিড়ালের ওজন কমে যাবে। যে কারণে বিড়ালের ওজন কমুক না কেন, সেটি যদি 10%-এর বেশি কমে, আমি আমাদের সম্মানিত পেট ওনারদের জন্য বলবো যে আপনারা একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের নিকটে যাওয়া জরুরি। কারণ আমি যে কারণগুলো উল্লেখ করেছি আপনারা দেখেছেন, সেখানে অনেকগুলো কারণই ক্রনিক ডিজিজ, কনকমিটেন্ট ক্রনিক ডিজিজ থাকলে ওজন কমে, যদি 10%-এর বেশি কমে। আর প্রেগনেন্সির জন্য কমলে আপনি তো সেটি বুঝতেই পারবেন যে আপনার বিড়ালটি ম্যাটিং করেছিল কিছুদিন আগে। প্রেগনেন্সির আরও তো অনেকগুলো সাইন আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে এত ভীত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ স্যার আপনার সুন্দর করে এক্সপ্লেন করার জন্য। স্যার আমরা মাত্রই শুনলাম যে বিড়ালের ওজন কমে যাচ্ছে কেন। একই সাথে স্যার আমরা জানি ওনারা কমপ্লেন করে যে তার বিড়াল মাত্রাতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে স্যার আমাদের করণীয় কি বা কেন হচ্ছে স্যার এটা, বা তার প্রতিকার কি? খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন। এটিও কমন পেট ওনারদের একটি কমন কমপ্লেইন্ট। এটি একটি অতি পুষ্টিজনিত সমস্যা, বাংলায় যদি বলি আমি। বেশি পরিমাণ নিউট্রিশিয়াস ফুড দেওয়া হচ্ছে বিড়ালকে। এত ভালোবাসে পরিবারের সবাই, যে যখন খায় তার প্লেট থেকে একটু মাছ বা একটু গোশত, হ্যাঁ একটু গোশত একটু মাছ দিয়ে দিল বিড়ালকে। এটি একটি কমন সমস্যা। আর বিড়াল আমরা জানি যে মাছ খুব পছন্দ করে, মুরগির মাংস খুব পছন্দ করে। সে খেয়েছে, তারপরে দিলে এটি খেয়ে ফেলবে। তার মানে তার নিউট্রিশন যে সাপ্লাই দিচ্ছি আমরা বেশি হয়ে যাচ্ছে, বেশি খাওয়ানো হয়ে যাচ্ছে, যার ফলে সে স্থূলকায় হয়ে যেতে পারে। আমাদের বুঝতে হবে যে এই ওয়েট বেশি হওয়ার কারণে অনেকগুলো খারাপ সিচুয়েশন হতে পারে বিড়ালের। তার মধ্যে একটি হচ্ছে বিড়ালের আয়ু কমে যাবে যদি তার ওজন বেড়ে যায়। আর্থ্রাইটিস হতে পারে। আমরা জানি ওয়েট বেয়ারিং যে অর্গান আছে মানুষের ক্ষেত্রে পা, যদি কারো বডি ওয়েট বেশি হয় তার ফুড প্রবলেম বেশি। বিড়ালেও সেম প্রবলেম হয়। যে বিড়ালের ওজন বেশি সে লিথার্জিক হয়, সে এক্সারসাইজ কম করে এবং তার ফুড প্রবলেমও বেশি হয়, আর্থ্রাইটিস বেশি। তার শ্বাস প্রশ্বাসের প্রবলেম হয়, কারণ অ্যাবডোমিনাল ফ্যাট বেশি থাকে। তার যে লাংস এনফ্লাট হওয়ার জায়গা কম পায় এবং সে শ্বাস গ্রহণ করাতে তার সমস্যা হয়। ডায়াবেটিস হতে পারে। মানুষের মতো উচ্চ রক্তচাপও বিড়ালে হতে পারে। খুব ইন্টারেস্টিং। যে কোনো বয়সের বিড়ালেরই ওভারওয়েট হতে পারে যদি এভাবে খাওয়ানো হয়। সাধারণত মধ্যবয়সী, বিশেষ করে 5 থেকে 10 বছরের মধ্যে যে বিড়ালগুলোর বয়স, তাদের মধ্যে ওভারওয়েট হওয়ার প্রবণতাটা একটু বেশি। তবে আরেকটি কারণেও কিন্তু ওভারওয়েট হতে পারে। আমরা জানি যে যদি তার জন্ম বিরতিকরণ করা হয় বা জন্ম নিরোধ করা হয়, তার নিউটারিং করার পরেও আমরা দেখতে পারি যে হ্যাঁ বেড়ে যায়। তবে আমরা যদি এটাকে সামারাইজ করি তাহলে কি, সে প্রয়োজনের তুলনায় বেশি খাবার খায়। যেভাবে হোক তাকে সে নিজেই খাক আর আমরাই পরিবারের সদস্যরা যখন খাচ্ছি সবাই বিড়ালটাকে আদর করি, যে যখন খাচ্ছি যেটা ভালো লাগছে আমি দিয়ে দিলাম একটু বিড়ালের, এইভাবে হতে পারে। অতিরিক্ত পুষ্টিকর খাবার দিচ্ছি বা তার যে ক্যালোরি দরকার তার চেয়ে বেশি ক্যালোরি খাবার আমি একবারেই দিয়ে দিচ্ছি, সেটা হতে পারে। অস্বাস্থ্যকর খাবার খাওয়াচ্ছি, কারণ হাই ফ্যাট কন্টেন্ট খাবার আমরা দিচ্ছি, সেক্ষেত্রেও হতে পারে। বারবার খাওয়াচ্ছি, এই সাথে আরেকটি বিষয় আসবে যে তার অ্যাক্টিভিটিস কমে গেছে, আমরা ব্যায়াম করাচ্ছি না, সে খাচ্ছে আর ঘুমাচ্ছে। এই শীতের মধ্যে, শীতের সময় বেশি হয় কিন্তু আন্ডারওয়েট ওভারওয়েট দুইটাই বিড়ালের স্বভাবগত কারণে শীতের মধ্যে বেশি হয়। যেসব বিড়ালের মধ্যে খাবার গ্রহণের প্রবণতা বেশি, ভোরাসিয়াস ইটার, তারা খাবার খাবে আর এক্সারসাইজ করবে না, শীতের মধ্যে শুয়ে থাকবে, ঘুমাবে, ওজন বাড়বে। আর যারা বেশি লিথার্জিক বিড়াল, খাবারই খাইতে চাইবে না, তার ওজন কমবে। অনেক সময়
প্যানক্রিয়াটিক টিউমারের কারণেও ওজন বেড়ে যায়। বিড়ালের কোনো সমস্যা ছিল, আমরা বেশ কিছুদিন যাবৎ কর্টিকোস্টেরয়েড থেরাপি দিয়েছি, স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু ওজন বাড়বে। কাজে চিকিৎসার কারণে হয়েছে কিনা সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম যে নিউটারিং করেছি, নিউটারিংও কিন্তু এই ওজন বাড়ার একটি কারণ হতে পারে। আমরা কি চিকিৎসা দিব বা প্রতিকার আমরা কিভাবে পাব? আমরা সম্মানিত ওনাররা ওনারদের জন্য বলবো, আপনারা যেটি করতে পারেন, আপনি আগে নিজে বিশ্লেষণ করেন যে আপনি যে খাবার দিচ্ছেন আপনার বিড়ালের বডি ওয়েট অনুসারে কত ক্যালোরি খাবার প্রয়োজন এবং কতটুকু আপনি দিচ্ছেন। আপনার পরিবারের সদস্যরা প্রত্যেকেই বিড়ালটাকে আদর করেন এবং সবাই খাবার সময় তাকে অতিরিক্ত খাবার দিচ্ছে কিনা, বারবার খাবার দিচ্ছে কিনা, সেই বিষয়গুলোকে আপনি কমিয়ে দেন। হাই ফ্যাট কন্টেন্ট ফুড দিচ্ছেন কিনা সেটাকে কমিয়ে দেন এবং বিড়ালের এক্সারসাইজ বাড়ান, এটি দরকার। আর এরপরেও যদি ওজন জ্ঞান হতেই থাকে, আপনি একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যান। আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে প্যানক্রিয়াটিক ডিজিজ থাকলে অথবা তার শ্বাসকষ্ট আছে, এমন হতে পারে শ্বাসকষ্ট আছে, আমরা স্টেরয়েড দিয়েছি, স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি। ডক্টরকে অবহিত করুন যে আপনার বিড়ালের ওভারওয়েট হয়ে যাচ্ছে, উনি নিশ্চয়ই অন্য ড্রাগ দিবেন বা উনি কী করা যায় সেটি উনি ডিসিশন নেবেন আর কি, এটাই। ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠান শেষ করার পূর্বে আমরা আবারও স্যারের কাছে যাচ্ছি, আমাদের বিশিষ্ট পেট বিশেষজ্ঞ স্যার ডক্টর রফিকুল আলম স্যারের কাছে যাচ্ছি। স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি, ওভারঅল বিড়াল প্রেমীদের জন্য আপনার কিছু এক্সেপশনাল টিপস যদি থেকে থাকে সেই ক্ষেত্রে স্যার আপনি একটু বলুন। ধন্যবাদ কান্তা। আমি বেশ কিছুদিন যাবতই ফোন পেয়ে থাকি বিভিন্ন জায়গা থেকে, যে একটি কমন প্রশ্ন যে স্যার বিড়াল কোভিড-19 ছড়ায় কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে বিড়াল কোভিড-19 ছড়ায় না, সে ক্যারিয়ার নয়। অতএব বিড়াল পালনে আপনার স্বাস্থ্যগত ঝুঁকি নাই কোভিড-19 নিয়ে। তবে আমি যেটি বলবো এটি আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার পাশের বাসায় একজন কোভিড-19 পেশেন্ট আছে, আপনার বিড়াল ওই বাসায় যায়, সেই ব্যক্তি হাঁচি দিয়েছে, সেই ব্যক্তি স্নেজিং করেছে, যেটি আপনার বিড়ালের বডি কোটে লেগেছে, ওই বিড়াল ওখান থেকে এলো আপনার বাসায়, আপনি সেটাকে কোলে নিয়ে আদর করলেন, এটি কিন্তু ক্যারিয়ার না। বিড়াল নিজের দেহে সেটি বহন করেনি, মানুষের থেকে এসেছে। বাট বিড়াল আপনার বাসায় যদি থেকে থাকে, আপনার বাসায় যদি কোনো কোভিড-19 পেশেন্ট না থাকে, এই রোগ বিড়াল ছড়ায় না। আমি যেটি বলবো আপনাদের উদ্দেশ্যে, সম্মানিত পেট ওনারদের উদ্দেশ্যে, আপনার বিড়ালটাকে নিয়মিত টিকা দিন, নিয়মিত ডিওয়ার্মিং করুন এবং অবশ্যই সেটি অভিজ্ঞ ভেটের পরামর্শ অনুসারে কোন কৃমিনাশক উনি দিবেন এবং নির্দিষ্ট ডোজ মেনটেন করে কৃমিনাশক খাওয়ান অন্তত বছরে 2 বার। আপনার পোষা প্রাণীটিকে বাইরের কোনো পোষা প্রাণীর সাথে বা বাইরের স্ট্রে ক্যাট বা ডগের সাথে মেশার সুযোগ দিয়েন না এই পরিস্থিতিতে, তাতে আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকি অনেকাংশে কমবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ অ্যাগ্রোয়েড বিডিকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিড়াল নিয়ে বেশ কয়েকটি পর্ব আলোচনা করেছি এবং আমাদের সাথে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট পেট বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিকুল আলম স্যার। আপনারা যদি প্রত্যেকটি পর্ব দেখে থাকেন তাহলে নিশ্চয়ই অনেক উপকৃত হবেন। ইতোমধ্যে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের উৎসাহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাগ্রোয়েডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। কৃষক যদি বাজবে সারা বাংলাদেশ, খামারি যদি হাসে, হাসবে প্রিয়